হ্যালো স্যার, আপনার মাইকটা অফ আছে, মাইকটা অন করুন, কিছু শোনা যাচ্ছে না।
এই শুনতে পাচ্ছো? হ্যালো, হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, স্ক্রিনটা দেখতে পাচ্ছো? না স্যার, স্ক্রিনটা প্রেজেন্ট হচ্ছে না। নো স্যার, দেখতে পাওয়া যাচ্ছে না। এক মিনিট, আরে এই মোবাইল অফ করবি। স্ক্রিন দেখতে পাচ্ছি না, ভেতরে স্ক্রিন দেখতে পাচ্ছি না এই ল্যাপটপ মোবাইলটার জন্য। করেছি মোবাইল না, তাই এবার দেখা যাচ্ছে। হ্যাঁ স্যার, দেখা যাচ্ছে। হ্যাঁ স্যার। স্টার্ট করি? হ্যাঁ, আগে স্লিপে ফোন করে যাচ্ছে। হ্যাঁ স্যার। হ্যাঁ স্টার্ট করি, একটু ডিস্টার্ব হবে। হ্যালো, ইয়েস স্যার। হ্যাঁ, সো দিস ইজ আওয়ার সাবজেক্ট অল ইলেকট্রনিক্স। তো লেট আস ফার্স্ট ডিফাইন হোয়াট ইজ পাওয়ার ইলেকট্রনিক্স। That is, in which subject we call it is power electronics. In this context, the entire electrical engineering field can be divided into three areas of specialization, namely electronics, power, and control. What is electronics? Electronics essentially deals with the study of semiconductor devices and circuits for the processing of information at the low power level. That is, we are studying the behavior of semiconductor devices and circuits at the low power level. That is called basic electronics that you have read in second year. This is basic electronics. That is, we will study the circuits and semiconductor devices at the low power level called basic electronics. Then power. What is power? It deals with both rotating and static equipments for generation, transmission, distribution, and utilization of electrical power. The whole thing will become power system or power. That means it deals with the rotating equipments in alternator, it is generating power. Static equipment means power transformer. The alternator produces 11 kV voltage, it will feed to the input of a power transformer. This voltage is step off, say 132 kV or 400 kV, and this high voltage is transmitted over the transmission line to reduce the losses, and at the load end, this is stepped down and distributed. Then it is utilized by the consumer, then the entire power system will be completed. We are generating power, transmitted, distributed, and utilization of electrical power. Hence the name is power. What is control? It deals with the study of response characteristics of a system, right? Using feedback, either in continuous means analog or sample data means digital feedback basis. That means amra ekta system e response characteristics analysis korbo using a closed loop system. The feedback will be continuous feedback or digital feedback. Okay. What is power electronics we know, what is power we know, what is control we know, then what is power electronics? Power electronics deal with the use of electronics for the control of electrical power. By the use of electronics, the control and conversion of electrical power is called power electronics. That is, the power electronics deals with the use of electronics for the
control, conversion and conditioning of electrical power. Clear, Ayobdi? Yes, sir. Tarmane, we will use the basic electronics for the control, conversion and conditioning of electrical power. Hence the name is power electronics. এখানে একটু ইন্ট্রোডাকশন কোশ্চেন আছে ফার্স্ট কি আছে দি গোল অফ পাওয়ার ইলেকট্রনিক্স হোয়াট ইজ দ্য গোল অফ পাওয়ার ইলেকট্রনিক্স ইট ইজ টু কন্ট্রোল দ্য ফ্লো অফ এনার্জি ফ্রম ইলেকট্রিক সোর্স টু দ্য ইলেকট্রিক লোড তার মানে সোর্স থেকে লোডে আমরা ইলেকট্রিক পাওয়ার ফ্লোটাকে কন্ট্রোল করব আর নট ওনলি দ্যাট উই কিপ ইন মাইন্ড দ্যাট দ্য cost, size and weight of the power electric system should be as small as possible. তার মানে আমাদের গোলটা কি এই এক মিনিট ধরে দাও হ্যালো ও ও সরি হ্যাঁ বলো তুমি তুমি অর্ঘ বলছো কি কি মুশকিল তুমি তো আজকের ক্লাস করবে আমাকে তো বলো দি আমি তো আমি তো আমি তো কখন আমি তো থার্ড ইয়ারের ক্লাস নিচ্ছি এখন আমি তো বুঝতে পারছি না তুমি একটা লিঙ্ক পাঠিয়েছো আমি বললাম কেসটা কি হলো তুমি কি কখন বলেছিলে আমি কি মিস করে গেছি হ্যাঁ আমি আরো বৃহস্পতিবার এই থার্ড ইয়ারের সময় ক্লাস ফিক্স করেছি তুমি আমাকে জানাবে বলবে আমি তাহলে কোনো কারণে মিস করে গেছি আর কি বুঝতে পেরেছ কি মুশকিল বলো তো আমি কোনোভাবে তোমার ইনফরমেশনটা মিস করেছি কারণ তো তুমি বললে না ফ্রাইডে যদি করতে পারি তাহলে কথা বলে জানাবে কি একটা বললে না আমি আমি ওদের ক্লাস টাস সবে শুরু করেছি একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল আর কি বুঝতে পেরেছো আমি না ওদের জয়েন করিনি করাতে করতে গিয়ে দেখি তোমার একটা লিঙ্ক টু ডেজ ক্লাস আমি না কনফিউজ আর কি আমি যেহেতু ওদের ক্লাসটা তোমার ওই লিঙ্কটা দেখে আমি একটু সারপ্রাইজ হয়েছি যে হঠাৎ তুমি লিঙ্ক দিলে কেন তুমি কথাও বলতে পারছি না ওদের ক্লাসটা শুরু করে দিয়েছি আর কি বুঝতে পেরেছো আজকে তো হবে বুঝলে তাহলে অন্য কোনো দিনে করতে হবে আমি একদমই মিস করে গেছি তাহলে ওদের ক্লাসটা শিডিউল করতাম না আরকি বুঝতে পেরেছো আর কি এখানে একটু কাছাকাছি করতে পারলে ভালো হবে তুমি এই ওদের আমি ক্লাসটা শেষ করে তারপরে কথা বলবো মানে তুমি ওদের বলো যে আজ আজকে সরি আমি না একটু দিলে বুঝতে পারিনি তোমার কথাটা আর কি বুঝতে পেরেছো আর কি ঠিক আছে আমি আমি অ্যাটলিস্ট ওদের ক্লাসটা কন্টিনিউ করি বুঝেছো আর কি মানে শুরু হয়ে গেছে আর কি হ্যাঁ ঠিক আছে তো হ্যাঁ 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 ঠিক আছে সরি এই শুনতে পাচ্ছ তো হ্যালো হ্যাঁ স্যার হ্যাঁ এই দেখো ইয়ার একজনে ফোন করলো ও আবার নাকি ক্লাস সেট করেছে আমি তো কিছু খবর পাই এনি হাউ তাহলে হোয়াট ইজ দ্য গোল অফ পাওয়ার ইলেকট্রনিক্স যে এটা এনার্জি পাওয়ার ফ্লোটাকে কন্ট্রোল করব তো বটেই কিপিং ইন মাইন্ড যে কনভার্টার দিয়ে এই কাজটা করব তার কস্ট সাইজ অ্যান্ড ওয়েট আর পাওয়ার ইলেকট্রনিক্স সিস্টেম শুড বি অ্যাজ স্মল অ্যাজ পসিবল সেটা ছোট হতে হবে দেন আসে ইউজ অফ পাওয়ার ইলেকট্রনিক্স এগুলো জাস্ট একটু জাস্ট সরি ইউজ অফ পাওয়ার ইলেকট্রনিক্স আর কি এটা জাস্ট একটু জাস্ট রিড আউট করে গেলেই হবে কি আছে মোটর ড্রাইভ পাওয়ার সাপ্লাইস লাইটিং হাই ফ্রিকোয়েন্সি ইন্ডাকশন হিটিং ইলেকট্রিক ওয়েল্ডিং অ্যাক্টিভ ফিল্টার্স বাল্ক পাওয়ার ট্রান্সমিশন ইলেকট্রিক ভেহিকল এক্সেট্রা দেন আছে টু প্রসেস পাওয়ার ফ্রম নন কনভেনশনাল সোর্স ইন ট্রান্সমিশন লাইন ফর হাই ভোল্টেজ ফর ভোল্টেজ সাপোর্ট দ্যাট ইজ কল রিয়েক্টিভ ভার কম্পেনসেশন দিস আর দ্য অ্যাপ্লিকেশনস অফ পাওয়ার ইলেকট্রনিক্স ইন জেনারেল দেন টু ইনক্রিজ দ্য পাওয়ার ট্রান্সমিশন ক্যাপাবিলিটি অ্যান্ড সো অন দেন ইম্পর্টেন্স অফ পাওয়ার ইলেকট্রনিক্স এটা বোঝাতে কি আমি একটা কোটেশন দিয়েছি ফ্রম এন আইডিপিলি ট্রানজ্যাকশন যে উই নাও লিভ ইন এ ফুল্লি গ্লোবাল সোসাইটি ইন দ্য হাইলি অটোমেটেড ইন্ডাস্ট্রিয়াল ফ্রন্ট উইথ ইকোনমিক কম্পিটিটিভনেস অফ নেশনস ইন ফিউচার টু টেকনোলজিস উইল ডোমিনেট ওয়ান ইজ কম্পিউটার অ্যান্ড আদার ইজ পাওয়ার ইলেকট্রনিক্স
the former provide intelligence as to do, as ought to do, and later means to do it. So when a computer provides an intelligence as to what to do, and the power electronics perform the means to do it. কি করে করবো এটা? Next, it has a just importance কি? The two technologies, computer and power electronics, will dominate the entire world in near future. Next, present global energy scenario. এরকম দেখো, 80% of the total energy coming from the fossil fuel, that is coal, oil and natural gas. তার মানে whole world এ যত এনার্জি প্রডিউসড হয় তার 87% কামিং ফ্রম ফসিল ফুয়েল, কোল, অয়েল অ্যান্ড ন্যাচারাল গ্যাস, 6% কামিং ফ্রম নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট অ্যান্ড রিমেইনিং ফ্রম দ্য রিনিউয়েবল সোর্সেস, রিমেইনিং ফ্রম দ্য রিনিউয়েবল সোর্সেস লাইক উইন্ড, সোলার অ্যান্ড হাইড্রো. দিস ইজ দ্য এন্টায়ার গ্লোবাল এনার্জি সিনারিও সো ফার এজ দ্য এনার্জি প্রোডাকশন ইজ কনসার্নড. Nuclear plant is the main disadvantage of nuclear plant is that cost of the energy is more, waste handling is a problem, risk of radiation. It was a nuclear power plant a problem. Thermal power plant ba power energy jeta amra pai 87% tar problems ki je amra to coal burn koli maini. The problem of coal burning is the production of carbon dioxide, carbon monoxide, nitrogen dioxide, fly ash, etc., etc. And the ultimate result is the increase in global warming. The easy total 87% energy is coming from the fossil fuel. Out of this 87%, 70% is coming from thermal power plant. Right? জানার জন্য জাস্ট ইনফরমেশন. বাকি 17% কি ওই বিশ্বের যে গ্যাস পাওয়ার প্ল্যান্ট, এই যে তোমার এই নন কনভেনশনাল এনার্জি এন্ড এক্সেট্রা কি এই তো এটা এটা 87 আর ওটা 6 তাহলে বাকি যে থাকে সেটা ফর নন. না না না, আমি বলছি হচ্ছে 87 এর মধ্যে যে 70টা এগুলো জাস্ট খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন মনে রাখার জন্য আর কি. এবার দেখো গ্লোবাল রিজার্ভ অফ এনার্জি সোর্স, আমাদের যে গ্লোবাল যে এই যে এনার্জি সোর্সটা রিজার্ভ আছে অল ওভার দ্য ওয়ার্ল্ড, কোল, যা কোল রিজার্ভ আছে টোটাল রিজার্ভ উইল বি এক্সস্টেড আফটার 180 to 200 ইয়ার্স, সব শেষ হয়ে যাবে. ন্যাচারাল গ্যাস উইল বি এক্সস্টেড ইন 140 to 150 ইয়ার্স, অয়েল উইল বি এক্সস্টেড ইন 90 to 100 ইয়ার্স, আর ন্যাচারাল ইউরেনিয়াম নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের যে বেসিক এলিমেন্ট উইল বি এক্সস্টেড ইন 40 to 50 years. Thus, the entire civilization will come to a halt almost at the end of the 22nd century. Clear? 22nd century part, we have nothing to reserve it for production of energy. So far as the energy source is known. Pore aro kichu khuje pelo, that is alada issue. এখন অব্দি যে নন রিজার্ভ গুলো আছে অল ওভার দ্য ওয়ার্ল্ড তাতে অ্যাট দ্য এন্ড অফ 22nd সেঞ্চুরি আমাদের হাতে আর কিচ্ছু থাকবে না. দাস উই হ্যাভ এ রেসপন্সিবিলিটি ইন দিস ইস্যু অ্যাজ উই আর আনসারেবল টু আওয়ার নেক্সট টু নেক্সট জেনারেশন. হোয়াট টু ডু, থিংস টু ডু, থ্রি থিংস দ্যাট উই ক্যান ডান, দ্যাট ক্যান বি ডান. কি করতে পারি? Use electrical energy efficiently. খুব efficiently electrical energy use করো. Second, improve energy, sorry, use conversion energy
where so use conversion efficiency where power conversion is involved মানে যেখানে যেখানে আমরা প্রেজেন্ট পাওয়ার কনভার্সন করি এসি থেকে ডিসি করি এসি থেকে ভেরিয়েবল ডিসি এসি করি ফিক্স ডিসি থেকে ভেরিয়েবল ডিসি করি এগুলো তো অল ওভার দ্য ওয়ার্ল্ড এই কর্মকাণ্ডগুলো চলছে সেসব জায়গায় আমরা এই কনভার্সন এফিসিয়েন্সিটাকে আমরা ইম্প্রুভ করবো যাতে লসটা কম হয় মধ্যে কথা এনার্জি বাঁচাতে হবে আর কি হিসেব করে এনার্জি খরচা করতে হবে অ্যান্ড লাস্ট ট্রাই টু এক্সপ্লোর রিনিউয়েবল এনার্জি তার মানে উইন্ড হাইড্রো টাইডাল এই সমস্ত দিক দিয়ে আমরা যাদের মোর কনসেন্ট্রেট করতে হবে যাতে এই ওয়েল এগুলো রিজার্ভটা ফসিল ফুয়েল এগুলো রিজার্ভটা ধীরে ধীরে নষ্ট মানে ক্ষয় হয় আর কি ক্লিয়ার এই অবধি হ্যাঁ স্যার অসুবিধা হলে বলো খুব পাওয়ার ইলেকট্রনিক্স ইজ অ্যান ভেরি ইন্টারেস্টিং সাবজেক্ট শুরু থেকে ভালো করে বুঝতে হবে এবার An electrical power conversion system can be represented as an electrical power conversion system can be represented as এরকম এখানে তুমি ফসিল ফুয়েল ইনপুট দাও কয়লাটাকে বার্ন করো কয়লাটাকে বার্ন করে সেটা দিয়ে হিট জেনারেট করো সেই হিট দিয়ে তুমি বয়লারে যাও বয়লারকে হিট করো হিট করে স্টিম প্রডিউস করো সেই ড্রাই স্টিম দিয়ে তুমি স্টিম টারবাইনকে ঘোরাও সেই টারবাইন একটা থ্রি ফেজ হ্যাঁ বলো হ্যালো স্যার স্যার হ্যাঁ স্যার বলছিলাম স্যার এখানে যে লেখা আছে এটা হচ্ছে যে ইলেকট্রিক্যাল পাওয়ার যে কনভার্সন বাট এখানে তো ইলেকট্রিক্যাল পাওয়ার এর তো যে কোন রকম হচ্ছে যে কনভার্সন হচ্ছে না এটা তো ইলেকট্রিক্যাল পাওয়ার হচ্ছে জেনারেশন সিস্টেম হওয়ার কথা না না এটা বেসিক্যালি ইলেকট্রিক্যাল কথাটা বাদ হবে এটা বেসিক্যালি তোমাদের এই আচ্ছা মানে পাওয়ার কনভার্সন হবে মানে যে মেকানিক্যাল কনসেন্ট্রেট করবো বেশিরভাগ এনার্জিটা এখানেই চলে যাচ্ছে এদিকটা ইম্প্রুভমেন্ট করে আর কতটা বাঁচাবো এখানে সেটাই বলতে চাচ্ছে হোয়াই উই গিভ মাস এফোর্ট এই সাইডটাতে এই কোশ্চেনটা বুঝতে পেরেছ তাহলে আমাকে কোশ্চেন করা হবে যে স্যার বেশিরভাগ এনার্জিটা তো এখানেই লস্ট হয়ে যায় তাহলে এখানকার এনার্জি পাওয়ার ইলেকট্রনিক্স দিয়ে কনভার্সন এফিসিয়েন্সি ইম্প্রুভ করবো অল্টারনেটার কি ইম্প্রুভ করবো লস কমানোর জন্য কতটাই আমরা করতে পারবো আনসার ইজ দ্যাট এভরি কিলোওয়াট অফ লস মানে এখানে যদি আমি 1 কিলোওয়াট লেপস লসকে বাঁচাতে পারি তাহলে এভরি কিলোওয়াট অফ লস সেভড ইন দ্য প্রসেস ড্রাইভ এই পুরো প্রসেস ড্রাইভ মধ্যে যদি আমি 1 কিলোওয়াট এনার্জিকে সেভ করতে পারি দেন 6 কিলোওয়াট অফ ফুয়েল এনার্জি গেট সেভড অন দ্য ফ্রন্ট এন্ড মানে এখানে যদি 1 কিলোওয়াট কে বাঁচাতে পারি এই সাইডে তাহলে এখানে 100 কিলোওয়াট পাওয়ার এর ইকুইভ্যালেন্ট ফুয়েল এনার্জিটাকে আমরা সেভ করতে পারবো ক্লিয়ার অর নট ইয়েস স্যার ক্লিয়ার তার মানে আমি পাওয়ার ইলেকট্রনিক্স দিয়ে বা অন্য মেথডে আমি এখানে চেষ্টা করব যতটা লস বাঁচাতে পারি মেশিনসে কি করতে পারি উই ক্যান ইমপ্রুভ দ্য মেশিনস এফিসিয়েন্সি অল্টারনেটার উই ক্যান ইউজ দ্য গুড কোয়ালিটি কোর মেটেরিয়াল সো দ্য কোর লস উইল বি মিনিমাইজড বিকজ উই ডোন্ট হ্যাভ এনি কন্ট্রোল অন দ্য কপার লস ইট ডিপেন্ডস আপন দ্য লোড কারেন্ট তাহলে গুড কোয়ালিটি সিলিকনের বেশি তুমি করে যেতে পারবে না
If you go toward the superconducting material, the cost will increase tremendously. Right? তো সেখানেও খুব ধরা বাধা বা কি করতে পারো, আর এই অল্টারনেটারের কোডটাকে লেমিনেট করতে পারো, তো অলরেডি লেমিনেট করা হয়, থিনার আর থিনার দ্য লেমিনেশন, লেস অ্যান্ড লেস ইজ দ্য এডি কারেন্ট লস, কিন্তু 0.5 মিলিমিটারের থিন আর ওর থেকে পাতলার করা যায় না, রাইট? তাহলে এইবার বাকি রইল এখানে যে পাওয়ারটাকে আমরা ইউটিলাইজ করবো বিভিন্ন ফর্মে, বিভিন্ন অ্যাপ্লিকেশনে, সেখানে পাওয়ার ইলেকট্রনিক্স যদি আমরা ইউজ করতে পারি, সেই পাওয়ার ইলেকট্রনিক্স এর সাহায্যে উইল ট্রাই টু রিডিউস দ্য লসেস, অ্যান্ড হিয়ার ইজ দ্য ইম্পর্টেন্স অফ পাওয়ার ইলেকট্রনিক্স। ক্লিয়ার? হ্যালো, Yes, sir. Yeah. Nowadays, the progress in power electronics is due to the development of advanced power semiconductor devices, which are the heart and soul of power electronic equipment. So, the recent advancement phase in power electronics, this is because of the development of new power electronics, modern power electronic devices. Then, গ্লোবাল পাওয়ার কনজামশন, এগুলো জাস্ট আইডিয়ার জন্য জেনে রাখা। আমাদের যে টোটাল এনার্জি সারা পৃথিবীতে তৈরি হয়, তার বাল্ক পাওয়ার কনজিউম করে হচ্ছে ইন্ডাকশন মোটর, ফ্যান, পাম্পস অ্যান্ড কম্প্রেসার। এই ফ্যান মানে আমার বাড়ি ঘরের ডোমেস্টিক ফ্যান না, কোন ফ্যান বলো তো? পাওয়ার প্ল্যান্টে যে বিশাল বিশাল মেগাওয়াটের ফ্যান ইউজ হয় আর কি, মেগাওয়াটের মোটর ইউজ হয়, পাম্প মেগাওয়াটের, কম্প্রেসার মেগাওয়াটের, এরাই বেশি পাওয়ার কনজিউম করে। সিমিলারলি লাইটিং অলসো কনজিউম এ বাল্ক অ্যামাউন্ট অফ পাওয়ার। এটা একটা জেনারেল ডিসকাশন গেল যে সারা পৃথিবীর এনার্জি রিজার্ভ কত আছে, কোন ফুয়েলটা দিয়ে কতটা এনার্জি হয়, কেন এনার্জির অল্টারনেট ব্যবস্থা খুঁজে পাওয়া উচিত, আদারওয়াইজ অলমোস্ট 200 ইয়ার্স পর আর কিছু থাকবে না। সেটা করতে গিয়ে আমাদের পাওয়ার ইলেকট্রনিক্সের ভূমিকা কি, সেটাই আমাদের স্টাডির বিষয়, পাওয়ার ইলেকট্রনিক্স সাবজেক্টটা। এবার পাওয়ার ইলেকট্রনিক্স দে, ইফ ইউ ওয়ান্ট টু সেভ, দেন ইউ শুড নো দ্য পাওয়ার ইলেকট্রনিক সাবজেক্ট, নট অনলি দ্য পাওয়ার ইলেকট্রনিক ডিভাইসেস, পাওয়ার ইলেকট্রনিক্স অ্যাপ্লিকেশন, সার্কিটস, কনভার্টার, ইনভার্টার অ্যান্ড সো অন, পাওয়ার সাপ্লাই। দেন ইলেকট্রিক্যাল পাওয়ার ফ্লো ফ্রম সোর্স টু দ্য লোড ক্যান বি কন্ট্রোল বাই ইউজিং দিস ব্লক ডায়াগ্রাম। তার মানে এটা হচ্ছে আমার পাওয়ার সোর্স, এটা হচ্ছে আমার লোড, এখানে কিছু নেই, ফর দ্য টাইম বিং এটা ধরে টানা শর্ট সার্কিট করা আছে। তাহলে আমি যদি সোর্স থেকে লোডে পাওয়ার কোনোটাকে কন্ট্রোল করতে চাই, তাহলে সোর্স আর লোডের মধ্যে আমাকে একটা কন্ট্রোলার ইন্ট্রোডিউস করতে হবে। দ্যাট ইজ, ফর কন্ট্রোলিং দ্য পাওয়ার ফ্লো বিটুইন দ্য সোর্স অ্যান্ড লোড, উই হ্যাভ টু ইনকর্পোরেট এ কন্ট্রোলার ইন বিটুইন দেম। সোর্স অ্যান্ড লোডের মধ্যে একটা কন্ট্রোলার ইনকর্পোরেট করতে হবে, রাইট? দিস কন্ট্রোলার ক্যান বি অফ থ্রি টাইপস। নাম্বার ওয়ান, ইট ক্যান বি এ ভেরিয়েবল রেজিস্ট্যান্স, ইট ক্যান বি এ ভেরিয়েবল ইন্ডাক্টেন্স আর ভেরিয়েবল ক্যাপাসিট্যান্স, অ্যান্ড ইট ক্যান বি এ সিম্পল অন অফ কন্ট্রোলার, একটা মেকানিক্যাল সুইচ বসাবো, অন পাওয়ার ফ্লো, অফ নো পাওয়ার ফ্লো। বাই কন্ট্রোলিং দ্য ডিউটি রেশিও অফ দিস মেকানিক্যাল সুইচ অন টাইম অ্যান্ড অফ টাইম, ডিউটি সাইকেল কি, অন টাইম বাই টোটাল টাইম পিরিয়ড, তাহলে উই ক্যান কন্ট্রোল দ্য অ্যামাউন্ট অফ পাওয়ার ফ্লো ফ্রম দ্য সোর্স টু দ্য লোড। ক্লিয়ার? উই ক্যান ইউজ এ ভেরিয়েবল রেজিস্ট্যান্স বিটুইন সোর্স অ্যান্ড লোড, উই ক্যান ইউজ এ ভেরিয়েবল ইন্ডাক্টেন্স অ্যান্ড ক্যাপাসিট্যান্স, উই ক্যান ইউজ এ অন অফ টাইম কন্ট্রোলার। ক্লিয়ার? The controller will control the amount of power flow from the source to the load. Now, this controller can be of three of types. It is bullish, 1, 2, 3. If we use a variable resistance, there will be huge I square R loss. So converter efficiency that we are talking about initially, what are the things to do? Improve the converter efficiency, wherever power conversion is necessary. Here, power converter efficiency is very less because there will be huge I square R loss. Variable inductance type or variable capacitance type. When you use koro, the power loss will be
ভেরিয়েবল ইন্ডাকটেন্স ক্যাপাসিটি ইউজ করলে পাওয়ার রিডিউস লস হয়। হবে, কমে যাবে, ইয়েস কিন্তু স্যার, জিরো হবে না, বিকজ সাইজটা আই রাইট, কারণ ফর কন্ট্রোলিং লার্জ পাওয়ার ফ্লো দ্য সাইজ অফ দ্য ওয়েট অফ দ্য কস্ট অফ দ্য ভেরিয়েবল ইন্ডাকটেন্স আর ক্যাপাসিট্যান্স উইল বি ভেরি ভেরি বাল্কি অ্যান্ড কস্টলি। সে ফর এক্সাম্পল তুমি 4000 অ্যাম্পিয়ার কারেন্ট এখানে কন্ট্রোল করতে যাও, 4000 অ্যাম্পিয়ার কারেন্ট যদি একটা ইন্ডাকটেন্স দিয়ে যেতে হয় তাহলে ইন্ডাকটেন্স তারটাকে অনেক মোটা তারের করতে হয় টু অ্যালাউ দিস হাই কারেন্ট। সেটাকে ইন্ডাক্টেন্স তৈরি করতে সেটা তো আর এয়ারে উন করলে হবে না, কোরের উপর দিয়ে ওয়াইন করতে হবে, তাহলে ইন্ডাক্টেন্স বেশি হবে, তার ফলে ওয়েট ড্রাস্টিক্যালি বেড়ে যাবে। সিমিলারলি ফিউজ ক্যাপাসিটার সাইজ লাগবে, কস্ট বেড়ে যাবে, তা সেটাও রিলায়েবল, দা এফিসিয়েন্সিটা একটু ইম্প্রুভ করলেও কস্ট বেড়ে যাবে ড্রাস্টিক্যালি, বাল্কি হয়ে যাবে সিস্টেমটা। তাহলে থার্ড অন পড়ে রইলো অন অফ টাইপ কন্ট্রোলার, সিম্পলি উইল ইউজ এ সুইচ, সুইচ ইজ মেড অন, দেয়ার ইজ এ পাওয়ার ফ্লো, সুইচ ইজ অফ, দেয়ার ইজ নো পাওয়ার ফ্লো। সো বাই কন্ট্রোলিং দ্য ওয়ান টাইম অ্যান্ড অফ টাইম, মিনস ওয়ান টাইম অ্যান্ড বাই টোটাল টাইম পিরিয়ড, টোটাল টাইম পিরিয়ড কি, টি এস ইকলস টু টি অন প্লাস টি অফ, দ্যাট ইজ অন ডিউরেশন প্লাস অফ ডিউরেশন, আর ডিউটি রেশিও ডি ইকলস ক্যাপিটাল ডি ইকলস টু ওয়ান টাইম বাই টোটাল টাইম পিরিয়ড, টি ওয়ান বাই টি ওয়ান প্লাস টি অফ মিন টি এস। তাহলে আমরা ডিউটি রেশিওটাকে কন্ট্রোল করে এই পাওয়ার ফ্লোটাকে কন্ট্রোল করতে পারি। ক্লিয়ার? হ্যাঁ স্যার। ওইখানে এই কথাগুলোই লেখা আছে আর কি, আমি এতক্ষণ যে বললাম আর কি, যে কথাগুলো বললাম আর কি। এই তোরা কতজন ক্লাস করছো আজকে? শেয়ার, আজকে স্যার যে 23 জন, মানে আমি শেয়ার হ্যাঁ মেকিং যে 23 জন আছে আজকে। কিন্তু তোমাকে অ্যাটেন্ডেন্সটা কিন্তু তুমি নিয়ে রাখবে আর কি, বুঝেছো? আচ্ছা ঠিক আছে স্যার। ডেট দি অ্যাটেন্ডেন্সটা তুমি নিয়ে রাখবে, আমি পরে তোমার থেকে কালেক্ট করবো আর কি, রাইট? এনি হাউ, এইবার তাহলে আমরা ডিসকাস করে দেখলাম যে এই তিনটে কন্ট্রোলারের মধ্যে বেস্ট হচ্ছে এটা অন অফ টাইপ কন্ট্রোলার, ক্লিয়ার? অন অফ টাইপ কন্ট্রোলার। এইবার মেকানিক্যালি যদি তুমি এটাকে অন অ্যান্ড অফ, একটা মেকানিক্যাল সুইচ বসালে, রাইট, সুইচটাকে অন করলে অফ করলে, তাহলে একটু তো টাইম পিরিয়ড হবে, অন টাইম প্লাস অফ টাইম, তাকে যদি অন অফ অন করো টিএস ইকুয়ালস টু সুইচিং ফ্রিকোয়েন্সি, যে ফ্রিকোয়েন্সি তুমি সুইচ অন অফ করছো, ক্লিয়ার তো এটা? আচ্ছা তাহলে তুমি কত হাই ফ্রিকোয়েন্সিতে অন অফ করতে পারবে? বেশি হাই ফ্রিকোয়েন্সি তো অন অফ করতে পারবে না যদি হাত দিয়ে করো মেকানিক্যালি, তাহলে সুইচিং ফ্রিকোয়েন্সি অফ দ্য কন্ট্রোলার উইল বি ভেরি লেস। এবার সুইচের সুইচিং ফ্রিকোয়েন্সি যদি খুব লেস হয় তাহলে বিশাল ডিসঅ্যাডভান্টেজ, সুইচিং ফ্রিকোয়েন্সি যদি খুব হাই হয় তাহলে প্রচুর অ্যাডভান্টেজ। কি? যে এন্টায়ার কনভার্টারের ওয়েট সাইজ অ্যান্ড কস্ট ড্রাস্টিক্যালি রিডিউসেস, এটা এটা একটা কোশ্চেনে আসে যে অ্যাজ সুইচিং ফ্রিকোয়েন্সি ইনক্রিজেস দ্য ওয়েট সাইজ অ্যান্ড কস্ট অফ দ্য পাওয়ার ইলেকট্রনিক সিস্টেম কনভার্টার ইজ ড্রাস্টিক্যালি রিডিউসড হয়, সেটা পরে আসবো আর কি। তাহলে তুমি খুব হাই ফ্রিকোয়েন্সিতে অন অফ করতে পারবে না ম্যানুয়ালি, তার জন্য এই অন অফ টাইপ কন্ট্রোলার অন মেকানিক্যাল সুইচ ইজ টু বি রিপ্লেসড বাই এ কন্ট্রোলেবল পাওয়ার ইলেকট্রনিক সুইচেস, অ্যান্ড দিস কন্ট্রোলেবল পাওয়ার ইলেকট্রনিক সুইচ উইল কন্ট্রোল দ্য অ্যামাউন্ট অফ পাওয়ার ফ্লো ফ্রম দ্য সোর্স টু দ্য লোড, অ্যান্ড ইট ইজ ডিজায়ার্ড দ্যাট সুইচ কন্ট্রোলেবল পাওয়ার ইলেকট্রনিক ডিভাইস শুড হ্যাভ হাই ফ্রিকোয়েন্সি সুইচিং ক্যাপাবিলিটি, ক্লিয়ার? হাই ফ্রিকোয়েন্সি সুইচিং ক্যাপাবিলিটি হলে কি হয়, ওয়েট কস্ট কস্ট কমে যায়, ব্যাখ্যাটা পরে আসবো, আপাতত জাস্ট জেনে রাখো, ক্লিয়ার? তার জন্য ইয়েস স্যার। সমস্ত পাওয়ার ইলেকট্রনিক ডিভাইসকে আমাকে স্টাডি করবো আমরা, তার ক্যারেক্টারিস্টিক জানবো, তার রেটিং কত অ্যাভেলেবেল জানবো, তবেই আমি ক্যান বি ইউজড অর ক্যান বি সিলেক্ট বাই এ পাওয়ার ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার ফর দেয়ার পার্টিকুলার অ্যাপ্লিকেশানস। তোমার কত ভোল্টেজ, কত রেটিং, কারেন্ট রেটিং, কত পাওয়ারের পাওয়ার ইলেকট্রনিক ডিভাইস অ্যাভেলেবেল, তাদের ক্যারেক্টারিস্টিক্স কীরকম, কী সুবিধে কী অসুবিধে, সেগুলো আমরা সব ফার্স্ট স্টাডি করবো, সো দ্যাট সামবডি ক্যান সিলেক্ট এ পার্টিকুলার ডিভাইস অ্যাজ এ অন অফ সুইচ ফর ইজ পার্টিকুলার অ্যাপ্লিকেশনস। এইবার এই যে আমাদের এই দুটো আউট হয়ে গেলো, এক আর দুই তিনটা নিয়ে আমরা স্টাডি করবো, দ্যাট ইজ বেসিক্যালি এ পাওয়ার ইলেকট্রনিক ডিভাইস।
এবার সেই পাওয়ার ইলেকট্রনিক ডিভাইস কন্ট্রোলেবল বা দিস অন অফ টাইপ কন্ট্রোলার বলছি, তার কতগুলো ডিজায়ারেবল ক্যারেক্টারিস্টিক্স হতে হয়। ঠিক, দেয়ার ইজ এ স্মল লিকেজ কারেন্ট হোয়েন দ্য কন্ট্রোলার ইজ অফ, তার মানে ওই ওয়ান অফ টাইপ কন্ট্রোলারটা আমি ইউজ করেছি, রাইট, তাহলে কন্ট্রোলারটা এখানে কন্ট্রোলারটা যখন অফ তাহলে দেয়ার শুড নট বি এনি কারেন্ট ফ্লো। কিন্তু রিয়েল লাইফে কি হয়, ভোল্টেজ দিলেই যে কোনো পাওয়ার ইলেকট্রনিক ডিভাইস দিয়ে একটা কারেন্ট ফ্লো হয়, স্মল কারেন্ট, যেটাকে আমরা বলি লিকেজ কারেন্ট। এই লিকেজ কারেন্টটা ডিপেন্ড করে ম্যাগনিটিউড অফ অ্যাপ্লাইড ভোল্টেজ অ্যান্ড দ্য টেম্পারেচার অফ দ্য ডিভাইস অন অফ টাইপ কন্ট্রোলার বা ডিভাইস। তাহলে সেই লিকেজ কারেন্টটা যাতে কম হয়, দেয়ার ইজ এ স্মল লিকেজ কারেন্ট। আর এই লিকেজ কারেন্টটা এটা একটা ইনফরমেশন লিখে রেখেছে, ডাবলস উইথ এভরি 8 ডিগ্রি রাইজ ইন টেম্পারেচার। আমার টার্গেট হচ্ছে যখন সুইচ ইজ অফ দেয়ার শুড নট বি এনি কারেন্ট ফ্লো ইন আইদার ডিরেকশন, ফরওয়ার্ড দিকেও যাবে না যেটাকে বলে ফরওয়ার্ড লিকেজ কারেন্ট, আর রিভার্স দিকেও যাবে না যেটাকে বলে রিভার্স লিকেজ কারেন্ট। ক্লিয়ার? হ্যাঁ স্যার। নাম্বার টু ডিজায়ারেবল ক্যারেক্টারিস্টিক্স কি, যে স্মল অনেস্টেড ভোল্টেজ ড্রপ, তার মানে হেন্স স্মল স্টেডি স্টেট পাওয়ার লস, দুটো কথা আছে। স্মল অনস্টেড ভোল্টেজ ড্রপ, তার মানে ধরো আমার এখানে কন্ট্রোলারটা আছে অন অফ টাইপ কন্ট্রোলার, যখন অন হবে তখন এই অন অফ টাইপ কন্ট্রোলার অ্যাক্রসে যেন ভোল্টেজ ড্রপটা কম হয়, তাহলে কি হবে এই কন্ট্রোলারের পাওয়ার লসটা কম হবে। সেটা কি, এই যে স্মল ভোল্টেজ ড্রপ ইন্টু কারেন্ট থ্রু দ্য কন্ট্রোলার, দ্যাট ইজ প্রোডাক্ট অফ দ্য কারেন্ট থ্রু দ্য অন অফ টাইপ সুইচ ইন্টু ভোল্টেজ ড্রপ অ্যাক্রস দ্য অন অফ টাইপ সুইচ ইজ নোন অ্যাজ স্টেডি স্টেট পাওয়ার লস। মনে রেখো কথাটা, স্টেডি স্টেট পাওয়ার লস। এখানে আর একটা লস হয় পাওয়ার ইলেকট্রনিক ডিভাইসে, এখানে লিখেছি কিনা দেখি, এই যে there are two types of losses possible in a power electronic devices, ek is or in an on off type controller steady state power loss jeta ami just bollam which is the product of one state voltage drop and current through the controller, second one is the switching power loss, it increases with increasing switching frequency of the controller. এটা আমরা পরে ব্যাখ্যা করব যে কেন, what is switching power loss and why it increases with increasing switching frequency. আপাতত গ্যাপ থাকবে, আবার মনে থাকবে, আমি বলে দেবো আর কি। তাহলে স্টেডি স্টেট পাওয়ার লসটা বুঝেছো, যে একটা কন্ট্রোলারের অ্যাক্রসে যা ভোল্টেজ ড্রপ হবে যখন সেটা অন, ইন্টু কারেন্ট থ্রু দ্য অন অফ কন্ট্রোলার। ক্লিয়ার? ইয়েস স্যার। থার্ড ওয়ান ইজ দ্য স্মল অন টাইম অ্যান্ড স্মল অফ টাইম অফ দ্য কন্ট্রোলার, রাইট, কুইক অ্যাটেনমেন্ট অফ স্টেডি স্টেট অ্যান্ড কুইক পাওয়ার অফ, তার মানে আমি এই জায়গায় কন্ট্রোলারটাকে কন্ট্রোল সিগন্যাল দিলাম অন করার জন্য, পাওয়ার ফ্লো কন্ট্রোল করবে, তাহলে এ যেন তাড়াতাড়ি অন হয়ে যায়, এটা হচ্ছে অন টাইম, মানে এখানে গিয়ে স্টেডি স্টেটে পৌঁছে গেছে ফুললি অন, এটুকু তার অন ট্রানজিয়েন্ট, অন হতে এতটা টাইম লাগলো, দিস ইজ দ্য টি অন, আর এটা হচ্ছে আমি এতক্ষণ অন দেখেছি, তাহলে এই টোটালটা মিললে হলো আমার অন টাইম, তাহলে টাইম রেকর্ড টু বিকাম ফুললি অন অ্যান্ড টাইম মেইনটেইনড ইন অন কন্ডিশন ইজ দ্য টোটাল অন টাইম। এবার এখানে গিয়ে ডিভাইসটা সুইচটাকে অফ করতে চাচ্ছি, তাহলে এখানে গিয়ে অফ হতে আমি এইখানে অফ করতে চেয়েছি কিন্তু এখানে গিয়ে অফ হলো, এটা আমার অফ টাইম। তাহলে সুইচিং ফ্রিকোয়েন্সি কত, টোটাল টিএসটা কত এখান থেকে এটা, আবার এরকম একটা পিরিয়ড হবে, মানে সুইচিং ফ্রিকোয়েন্সি এফ এস ইকুয়ালস টু অন আপন টিএস, আর অন আপন টিএসটাকে লিখবো টি ওয়ান প্লাস টি অফ, এখানেও ভুল লিখেছে, এই টি ওয়ান এটা না, টি ওয়ানটা হচ্ছে এই অবধি, এটা টি ওয়ান, এটা হচ্ছে অনলি ওয়ান ট্রানজিয়েন্ট। এবার এইটি আমার কন্ট্রোলে রয়েছে কতক্ষণ অন অফ, ওই সেন্সে লিখেছে আর কি, এটা আমার কন্ট্রোলে রয়েছে। এবার এই টি ওয়ান আর এই টি অফ যত কম হবে তত সুইচিং ফ্রিকোয়েন্সিতে বেশি হবে। ক্লিয়ার আর নট?
কারণ এটাকে আমি তো নিজের হাতে ও তার জন্য এটা দিয়ে সেরে দিয়েছে, কিন্তু আলটিমেটলি পুরোটাই ওয়ান টাইম, রাইট? তাহলে সোর্সিং ফ্রিকোয়েন্সি হচ্ছে ওকে স্যার। এইটা। এবার কোনোভাবে যদি ওয়ান টাইম আর অফ টাইমটাকে কমাতে পারি, এই এই স্পিকারটা অফ করো, হ্যাঁ, কোনোভাবে ওয়ান টি ওয়ান আর এখানকার টি ওয়ান আর টি অফটাকে কম করতে পারি, তাহলে সোর্সিং ফ্রিকোয়েন্সিটাকে আমি কন্ট্রোল করতে পারি, বাড়াতে পারি। ফায়ার অ্যাস এটা তো আমি ফিক্স রাখবো বা কমাবো বাড়াবো সেটা আমার হাতে রয়েছে আর কি। এই দুটো রয়েছে সিস্টেমের হাতে, ইউ ক্যানট কন্ট্রোল অন টাইম। যদি সার্কিটে ইন্ডাক্টান্স থাকে সেটা এটা ডিক্টেট করে, থাকবেই। সার্কিট ইন্ডাক্টান্স যদি বেশি হয় তাহলে আরো স্লো অন হবে, সার্কিট ইন্ডাক্টান্স কম হলে আরো একটু তাড়াতাড়ি অন হবে। মানে ইন্ডাক্টান্স উইল অপোজ এনি চেঞ্জ অফ কারেন্ট থ্রু ইট, ক্লিয়ার? আবার এখানে গিয়ে যেই কারেন্টটা ফল করতে চাইলো, ইন্ডাক্টান্স বেশি হলে আরো দেরিতে ফল করবে, ইন্ডাক্টান্স না থাকলে এরকম করে ফল করবে, ক্লিয়ার? বিকজ কোনো একটা ভ্যালু থেকে আরেকটা ভ্যালুতে যেতে চাইলে ইন্ডাক্টান্স উইল অপোজ এনি চেঞ্জ অফ কারেন্ট থ্রু ইট অ্যান্ড অ্যাজ পার দ্য লেঞ্জেস ল, ক্লিয়ার? হ্যাঁ স্যার, ইয়েস স্যার, ক্লিয়ার। এই খুব ভালো করে বুঝবে, তোমাদের গলা শুনে আমি বুঝতে পারছি তোমরা এই ছেলেগুলোই মেশিনটা রেগুলার করতে আর কি। ও বাকিরা আসবে না, ওদের দরকারও নেই। তোমরা যে কজন আসো, এই কজন ইন্টারেস্ট নিয়ে পড়ো, আমি চেষ্টা করবো একটা জায়গায় পৌঁছে দিতে। বিকজ উইদাউট পাওয়ার ইলেকট্রনিক্স নাথিং ক্যান বি ডান। তুমি হায়ার স্টাডি করতে যাবে পাওয়ার ইলেকট্রনিক্স, গেট দিতে যাবে পাওয়ার ইলেকট্রনিক্স, যেখানে যাবে পাওয়ার ইলেকট্রনিক্স ছাড়া কিচ্ছু করা যাবে না আর কি। এবার এখানটা কি হয়েছে যে সুইচিং ফ্রিকোয়েন্সি স্যার বাড়ালে ওখানে কেন, বলো টিএসটা কতটা টাইম পিরিয়ড বোঝাচ্ছে সুইচিং ফ্রিকোয়েন্সি? টোটাল টিএসটা সেটা টাইম পিরিয়ড, এটা তো আবার গিয়ে রিপিট করবে। আমি এতক্ষণ রাখলাম, আবার গিয়ে এই প্যাটার্নটা রিপিট করলাম, বুঝতে পেরেছ? আমি এটা একটু অন করলাম, এতক্ষণ অন রাখলাম, তারপরে গ্যাপ দিলাম, তারপরে গিয়ে আবার এই প্যাটার্নটা ফলো করলাম, তাহলে এই পুরোটা হচ্ছে টি ওয়ান প্লাস টি অফটা হচ্ছে টাইম পিরিয়ড, ক্লিয়ার? Yes, sir. এইবার সুইচিং ফ্রিকোয়েন্সি বাড়লে কেন কনভার্টারের ওয়েট সাইজ কস্ট কমে যায় সেটা আমি একটু পরে ব্যাখ্যা করবো, আমি পয়েন্ট গুলো বলে নিই আর কি। তিন নম্বরটা বললাম কি, হ্যাঁ তিন নম্বরটা বলা হয়েছে। এবার চার নম্বরটা কি, আমি ব্যাখ্যাটা পরে আসবো। চাম্বান ডট ইজ দ্য সুইচ শুড হ্যাভ লার্জ ফরওয়ার্ড অ্যান্ড রিভার্স ভোল্টেজ ব্লকিং ক্যাপাবিলিটি। তার মানে এখানে আমি একটা পজিটিভ দিলাম, এখানে একটা নেগেটিভ দিলাম, এটাকে বলছি ফরওয়ার্ড ভোল্টেজ, এখানে কোনো কন্ট্রোল সিগন্যাল দিইনি, তাহলে সুইচটা কি থাকবে? অফ থাকবে। অফ থাকবে, এ লিখেছে দেখো, লার্জ ভোল্টেজ অ্যাপ্লাইড স্টিল রিমেইনস অফ, দিস ইজ কল্ড, অফ করো, দিস ইজ কল্ড ফরওয়ার্ড ভোল্টেজ ব্লকিং ক্যাপাবিলিটি অফ দ্য সুইচ, দ্য ডিভাইস ইজ ক্যাপাবল অফ দিস অ্যামাউন্ট অফ ভোল্টেজ। তুমি ভোল্টেজ অ্যাপ্লাই করেছো, কোনো কন্ট্রোল সিগন্যাল দেওনি, কিন্তু ডিভাইসটা অফ থাকবে। দেন হচ্ছে এবার এটা ভোল্টেজটাকে রিভার্স করলে, এটা হাই পজিটিভ এটা নেগেটিভ, তাহলে রিভার্স ব্রেকডাউন হবে না। লার্জ রিভার্স ভোল্টেজ অ্যাপ্লাইড স্টিল রিমেইনস অফ, দিস ইজ কল অ্যাভালেন্স ব্রেকডাউন হবে না, দিস ইজ কল রিভার্স ভোল্টেজ ব্লকিং ক্যাপাবিলিটি, অ্যান্ড হোল থিং কল দ্য ডিভাইস, এটা যার থাকে তাকে বলে দ্য ডিভাইস হ্যাভ বাই ডিরেকশনাল ভোল্টেজ ব্লকিং ক্যাপাবিলিটি, ক্লিয়ার? স্যার এই পয়েন্টটা আরেকবার একটু রিপিট করবেন। বলছি তুমি ধরো একটা ডিভাইস, এখানে প্লাস এখানে মাইনাস দিলাম, এটাকে বলছি আমি ফরওয়ার্ড ডিরেকশন, কোনোটা দিয়ে শুরু করছি, খুব লার্জ ভোল্টেজ দিলেও ডিভাইসটা অন হবে না যতক্ষণ না কন্ট্রোল সিগন্যাল দেওয়া, তো সেটাকে বলা হয় যে ডিভাইস হ্যাজ ফরওয়ার্ড ভোল্টেজ ব্লকিং ক্যাপাবিলিটি। এবার তুমি রিভার্স ভোল্টেজ অ্যাপ্লাই করো, এটা প্লাস এটা মাইনাস উল্টে দিলে, তাহলেও ডিভাইসটা অন হবে না উল্টো দিকে, রিভার্স ব্রেক অ্যাভালেন্স ব্রেকডাউন হবে না, তখন বলা হয় ডিভাইসটা রিভার্স ভোল্টেজ ব্লকিং ক্যাপাবিলিটি আছে। এই পুরোটাকে বলা হয়, এটা যদি কোনো ডিভাইসের থাকে তাহলে সেই ডিভাইসটাকে বলা হয় ইট ইজ অ্যান ইউনিক ডিভাইস হুইজ হ্যাভ বাই ডিরেকশনাল ভোল্টেজ ব্লকিং ক্যাপাবিলিটি, ইট ক্যান ব্লক লার্জ ভোল্টেজ ইন দ্য ফরওয়ার্ড ডিরেকশন, ইট ক্যান ব্লক রিভার্স ভোল্টেজ ইন দ্য রিভার্স ডিরেকশন, ক্লিয়ার?
এসে দেখব যে যত পাওয়ার ইলেকট্রনিক ডিভাইস আছে পৃথিবীতে, তার মধ্যে একটা পাওয়ার ইলেকট্রনিক ডিভাইসে শুধু এই কোয়ালিটিটা আছে, সেটা হচ্ছে এসসিএন, নাম শুনেছো? সিলিকন কন্ট্রোল রেকটিফায়ার। না ঠিক আছে, ওই ওরকম একটা ডিভাইস আছে, সেটাই শুধু এর আছে, আর কোনো ডিভাইসের নেই। পরে আসবো। এখানে আর একটা পয়েন্ট ছেড়ে গেছে মনে হচ্ছে, দাঁড়াও। লার্জ ফরওয়ার্ড অ্যান্ড রিভার্স ভোল্টেজ ব্লকের ক্যাপাবিলিটি, রাইট? এবার এই ভোল্টেজটা মানে ব্লক করার ক্যাপাবিলিটি যদি খুব বেশি হয়, বেশি ভোল্টেজ, তার মানে তোমার কখনো ধরো 1000 ভোল্টকে ব্লক করতে হবে, এক একটা ডিভাইস পারে 500 ভোল্ট ব্লক করতে, তাহলে কটা ডিভাইস লাগবে? দুটো স্যার, দুটো দুটোকে সিরিজ না প্যারালাল করবো? সিরিজ স্যার। তাহলে দুটোকে সিরিজ করতে হবে, রাইট? তাহলে 1000 কে ব্লক করতে গেলে দুটো ডিভাইসকে সিরিজ করতে হবে। হ্যাঁ, এর একারই যদি 1000 ভোল্ট ব্লক করার ক্ষমতা থাকতো, তাহলে দুটো দুটো লাগতো না। কিন্তু এই একটা 1000 ভোল্টের যা লস হবে, 500 ভোল্টের দুটোর লস অনেক বেশি, কস্ট অনেক বেশি। এবার একারই যদি লার্জ ভোল্টেজ ব্লকিং ক্যাপাবিলিটি থাকে, তাহলে আমার দুটো সিরিজ করার দরকার হয় না, লসটা বেশি যায়, লস উইল ইনক্রিজ। বোঝা গেছে? আচ্ছা, এইবার সিমিলারলি এই অন অফ টাইপ কন্ট্রোলার শুড হ্যাভ হাই কারেন্ট ক্যারিং ক্যাপাবিলিটি। একটার যদি হাই কারেন্ট ক্যারিং ক্যাপাসিটি থাকে, তাহলে আমার দুটোকে প্যারালাল করতে হয় না, একটা দিয়ে যদি 1000 অ্যাম্পিয়ার যায়, রাইট, আর যেতে পারে, আর একটা যদি 500 যায়, তাহলে যদি 1000 অ্যাম্পিয়ার সাপ্লাই করতে হয়, একই রকম দুটোকে প্যারালাল করতে হয়। দুটো প্যারালাল, ইয়েস স্যার। তাহলে দুটোকে প্যারালাল করা কস্ট বেড়ে যাবে, প্লাস প্যারালাল করার প্রবলেম আছে। এই প্রবলেম আমি পরে ব্যাখ্যা করবো, আমার সব মেমোরিতে থাকবে কোনটা কোনটা, আমি ছেড়ে যাচ্ছি ব্যাখ্যাটা, রাইট? তার মানে ডিভাইস শুড হ্যাভ হাই ফরওয়ার্ড ভোল্টেজ ব্লকিং ক্যাপাবিলিটি, হাই কারেন্ট ক্যারিং ক্যাপাবিলিটি, শুড হ্যাভ হাই কারেন্ট ক্যারিং ক্যাপাবিলিটি, তাহলে উই নিড নট ইউজ ডিভাইসেস ইন প্যারালাল। 6 নম্বর কি, দ্য অন অফ টাইপ কন্ট্রোলার শুড হ্যাভ পজিটিভ টেম্পারেচার কোফিসিয়েন্ট অফ অন স্টেট ভোল্টেজ ড্রপ আর অন স্টেট রেজিস্ট্যান্স। যে কোনো ডিভাইসের তো একটা রেজিস্ট্যান্স আছে, রাইট? সেই রেজিস্ট্যান্সটা যাতে পজিটিভ টেম্পারেচার কোফিসিয়েন্ট হয়, তার মানে কন্ট্রোলার দিয়ে যত কারেন্ট যাবে, ওই পজিটিভ টেম্পারেচার কোফিসিয়েন্ট রেজিস্ট্যান্সের জন্য রেজিস্ট্যান্সটা বাড়বে, বাড়বে, তাতে লাভ আছে। তাতে ডিভাইস প্যারালাল করলে লোড শেয়ারিংটা বেটার হয়। এরকম ধরো অনেক কিছু জানার আছে, খুব মেমোরিতে একবার ঢুকিয়ে দেবে, আর এখানে লেখাও আছে অলমোস্ট। ধরো আমি দুটো ডিভাইসকে প্যারালাল করেছি, না আমি ব্যাখ্যাগুলো পরে করবো, আগে পয়েন্টগুলো বলে দিয়ে যাই। আর কি আছে? 7 নম্বর আছে, দ্য কন্ট্রোলার শুড ড্র স্মল পাওয়ার ফ্রম দ্য কন্ট্রোল সার্কিট টু বিকাম অন, দিস উইল মেক দ্য ডিজাইন অফ দ্য কন্ট্রোল সার্কিট সিম্পল। এটা কি, ধরো ধরো তুমি এই কন্ট্রোলারটাকে তো কন্ট্রোল সিগন্যাল দিয়ে অন করেছিলে, তাহলে যে কন্ট্রোল সার্কিট থেকে সিগন্যালটা দিছিলে, সেই কন্ট্রোল সার্কিট থেকে যেন অল্প পরিমাণ পাওয়ার ড্র করে টু বিকাম অন, ক্লিয়ার? ইয়েস স্যার, ক্লিয়ার। তাতে ডিজাইন অফ দ্য কন্ট্রোল সার্কিটটা সিম্পল হয়। 8 নম্বর আছে, দ্য কন্ট্রোলার শুড উইথস্ট্যান্ড হাই ভোল্টেজ অ্যান্ড হাই কারেন্ট সাইমেলটেনিয়াসলি। স্বাভাবিক, একটা কন্ট্রোলার অন অফ টাইম কন্ট্রোলার যদি একই সঙ্গে হাই ভোল্টেজ আর হাই কারেন্ট সহ্য করতে পারে, তাহলে সেটা হাই পাওয়ার ইউজ করা যাবে, খুব সিম্পল। 9 নম্বর, দ্য কন্ট্রোলার শুড হ্যাভ হাই ডিভিডিটি অ্যান্ড হাই ডিআইডিটি উইথস্ট্যান্ড ক্যাপাবিলিটি। আর ধরো কন্ট্রোলারের অ্যাক্রসে তুমি যে ভোল্টেজটা অ্যাপ্লাই করেছো, ফরওয়ার্ড ভোল্টেজ বা রিভার্স ভোল্টেজ, এখানে ফরওয়ার্ড ভোল্টেজ, সেই রেট অফ রাইজ অফ ভোল্টেজ যদি হাই হয়, সহ্য করতে পারে, যদি ডিভাইসটা ড্যামেজ হবে না বা অন হবে না আনওয়ান্টেড, তাহলে সেটা ভালো। সিমিলার, ডিভাইসটা যখন অন হলো, তখন ডিভাইসের কারেন্ট রাইজ করবে, সে রেট অফ রাইজ অফ কারেন্ট যদি খুব ফাস্ট হয়, তাতেও ডিভাইসের যেন কোনো ক্ষতি না হয়, তাতে সুবিধা হয়, ক্লিয়ার? হ্যালো,
এইবার আমি ওই ব্যাখ্যাটা দিয়ে যাচ্ছি যে সুইচিং ফ্রিকোয়েন্সি যদি পাওয়ার ইলেকট্রনিক অন অফ টাইপ কন্ট্রোলারের বাড়ে তাহলে কনভার্টারের ওয়েট সাইজ কস্ট কেন কমে যায়। এখন যত দিন যায় পাওয়ার ইলেকট্রনিক ইকুইপমেন্ট গুলো খুব ছোট হয়, তাই তো? হ্যাঁ তার কারণ হচ্ছে একটাই, নতুন নতুন পাওয়ার ইলেকট্রনিক ডিভাইস আছে তাদের সুইচিং ফ্রিকোয়েন্সি ইজ ভেরি লার্জ, তার ফলে কনভার্টারটা ছোট হয় বলে, যেমন তুমি চার্জার থেকে শুরু করে যাই করো ওটা আরো ছোট হয় দিন দিন, কারণ যে ডিভাইসগুলো দিনের পর দিন অফ করে দাও, যে ডিভাইসগুলো দিনের পর দিন আসে সেগুলো হাই ফ্রিকোয়েন্সি ক্যাপাবিলিটি রয়েছে আর কি। এটা একটা প্রসঙ্গক্রমে বলে রাখি, এই একই কারণে মানে ওটা পরে আসবো আর কি। ধরো তুমি একটা ট্রান্সফরমার পড়ে ফেলেছো, এটা টু ওয়াইন্ডিং ট্রান্সফরমার, সেল টাইপ ট্রান্সফরমার, রাইট? এটা সিরিয়াস স্যার, এটা প্রাইমারি, এটা সেকেন্ডারি, রাইট? আর এটার কোরের যে ক্রস সেকশন সেটা হচ্ছে এটা। তাহলে এখানে আমি একবার দু রকমের সাপ্লাই অ্যাপ্লাই করছি, প্রথমে সাপ্লাইকে অন করছি ওয়ানটাকে, বি ইকুয়ালস টু ভিএম সাইন ওমেগা ওয়ান টি। আরেকবার একই ভোল্টেজ ম্যাগনিচিউড অ্যাপ্লাই করছি, একই পিক ভ্যালু সাইন ওমেগা টু টি, তার মানে একবার এফ ওয়ান ফ্রিকোয়েন্সি একবার এফ টু ফ্রিকোয়েন্সি, দুটো আলাদা ফ্রিকোয়েন্সি, রাইট? আমরা অ্যাজুম করছি যে ওমেগা টু ইজ মাস মাস গ্রেটার দেন ওমেগা ওয়ান, প্রথমবার ছিল 50 হার্স, পরের বার করেছি 2 কিলো হার্স, কিন্তু ভোল্টেজের ম্যাগনিচিউড সেম। তাহলে প্রথমবার যখন অ্যাপ্লাই করছি ওমেগা ওয়ান, তখন ইএমএফ ইকুয়েশনটি লিখতে পারি 4.4451 এফ ওয়ান আর এন, এনটা আসলে নাম্বার অফ টার্নস, ফাই ওয়ানটা আসছে প্রথম ক্ষেত্রে ফ্লাক্স ইন দ্য কোর, এফ ওয়ানটা আছে ফ্রিকোয়েন্সি অফ দ্য অ্যাপ্লাই ভোল্টেজ ইন দ্য ফার্স্ট কেস। তাহলে এখানে ফাই ওয়ানটা লেখা যায় ই ডিভাইডেড বাই 4.44 এফ ওয়ান ইন্টু এন, ক্লিয়ার? এইবার সেকেন্ড কেসে ভোল্টেজ অ্যাপ্লাই করেছি, সেক্ষেত্রে ইন্ডুস ভোল্টেজটা যা লিখতে পারি অলমোস্ট সেম থাকে, 4.4452 ইন্টু এফ টু ইন্টু এন। তাহলে ফাই টু কত? ইন্ডুস ভোল্টেজ বাই 4.44 এফ টু ইন্টু এন, ক্লিয়ার? আচ্ছা এবার যেহেতু এফ টু ইজ মাস মাস গ্রেটার দেন এফ ওয়ান, তাহলে ফাই ওয়ান ইজ মাস মাস গ্রেটার দেন ফাই টু, এফ টুটা বেশি, ফাই ওয়ানটা বেশি, মানে এটা ডিনোমিনেটরে রয়েছে, ইয়েস স্যার, ফাই ওয়ান ইজ ফাই টু গ্রেটার দেন, তার মানে বি ওয়ান ফ্লাক্স ডেন্সিটি ইন দ্য কোর ইন ফার্স্ট কেস ইজ মাস মাস গ্রেটার দেন ফ্লাক্স ডেন্সিটি ইন দ্য কোর ইন দ্য সেকেন্ড কেস। হাই ফ্রিকোয়েন্সি অ্যাপ্লাই করলে ফ্লাক্স ডেন্সিটি অনেক কমে যায়, ক্লিয়ার? ইয়েস স্যার। এইবার কেউ যদি মনে করে যে প্রথমবারে যা ফ্লাক্স ছিল ফাই ওয়ান বা বি ওয়ান ফ্লাক্স ডেন্সিটি, আমি সেই ফ্লাক্স ডেন্সিটিটাকে ব্যাক করে যাব কিন্তু অ্যাপ্লাই করবো এই ভোল্টেজটা, তাহলে কি করবো আমরা একটু বুদ্ধি করে বলো তো। এই এখানে ইকুয়েশনটা দেওয়া রয়েছে, এরিয়াটাকে তাহলে স্যার কমিয়ে দেবো, মানে মানে তার মানে না এরিয়া ক্রস সেকশন এরিয়া আর কি, দ্যাট ইজ হোয়েন হাই ফ্রিকোয়েন্সি অ্যাপ্লাই উই হ্যাভ দ্য অপশন অফ রিডিউসিং দ্য সাইজ অফ দ্য কোর, সেকেন্ড ক্ষেত্রে কোরের এরিয়াটা কমিয়ে দেব, তাহলে ফ্লাক্সটা আগের মতো হয়ে যাবে, রাইট? যেই কোরের সাইজটা কমিয়ে দিলাম, টোটাল কোরের আয়রনের ওয়েট কমে গেল, মিন লেন্থ অফ টার্ন কমে গেল, কপার ওয়াইন্ডিং এর মিন লেন্থ অফ টার্ন কমে গেল, কপার এর ওয়াইন্ডিং এর রিকোয়ারমেন্টটা কমে গেল, সো দ্য ওয়েট অফ দ্য ট্রান্সফরমার ডিক্রিজ ড্রাস্টিক্যালি, ইফ হাই ফ্রিকোয়েন্সি ইজ ইউজড। তার জন্য একটা 50 হার্জ এর ট্রান্সফরমার যা সাইজ, একটা 2 কিলো হার্জ এর ট্রান্সফরমার একটা মোবাইলের থেকে ছোট হয়, ক্লিয়ার? স্যার বলো স্যার, আমাদের এরপর 6:30টাতে একটা ক্লাস আছে, মানে ঠিক আছে আমি, না ঠিক আছে আমি আমি কটা কটা বাজে দাঁড়া এক মিনিট, এখন 6:18 মতো বাজে।
ঠিক আছে, আমি আর 2-3 মিনিট টাইম দাও, 2 মিনিট, ঠিক আছে। মানে এই অবধি বুঝেছো তো? হ্যাঁ হ্যাঁ স্যার। মানে হাই ফ্রিকোয়েন্সি দিলে তুমি যে কোর কমে গেছে, মানে আয়রনের ওয়েট কমে গেছে, আয়রনের কস্ট কমে গেছে, যে কোর মেটেরিয়ালটা নিয়েছিলে এইখানে মিন লেন্থ যা দিছিলে, যে কোর কমে গেল, তাহলে তার মিন লেন্থ অফ টার্নটা ছোট হয়ে গেল, মানে কপার খুব কস্টলি, কপারের ওয়েট কস্ট কমে গেল, সো দ্য ওয়েট সাইজ অ্যান্ড কস্ট অফ দ্য কনভার্টার ডিক্রিজ ড্রাস্টিক্যালি। ক্লিয়ার? তার জন্য হাই ফ্রিকোয়েন্সি দিয়ে যতই কনভার্টার বানাবে, তার ভিতরে যত ম্যাগনেটিক স্ট্রাকচার মানে ট্রান্সফর্মার ইন্ডাক্টর ক্যাপাসিটারের সাইজ কমে যায়, সেটা যেহেতু তোমাদের টাইম নেই তো মনে করে দিও, সেটা আমি পরের দিন এক্সপ্লেন করবো। তার মানে হাই ফ্রিকোয়েন্সি যত যাওয়া যায় কনভার্টারের সাইজ কমে যায় বিকজ অফ দ্য রিডাকশন অফ দ্য ম্যাগনেটিক স্ট্রাকচার, মিনস ইন্ডাক্টর ক্যাপাসিটার অ্যান্ড ট্রান্সফর্মার। ইন্ডাক্টর ক্যাপাসিটারটা এখনো বলিনি, ট্রান্সফর্মারটা বলেছি। ট্রান্সফর্মারটা কি বোঝা গেছে কেন ছোট হয়ে যায়? হ্যাঁ স্যার। এই জন্য এয়ারক্রাফটের মধ্যে যে পাওয়ার সাপ্লাই ইউজ হয় প্লেনের মধ্যে, সেটা কত হয় জানো? না অনেক কম বেশি সবাই প্লেনে চলেছ, ওটা থাকে 400 হার্জ। ওই প্লেনের এয়ারক্রাফটের যে ইঞ্জিন, ওর সঙ্গে একটা 400 হার্জের অল্টারনেটার কাপেল থাকে। ওই 400 হার্জের অল্টারনেটারটাই সমস্ত অক্সিলারি সাপ্লাই থেকে শুরু করে প্লেনের ভিতর যে লাইটিং সিস্টেম, ওর ভিতরে যত ট্রান্সফর্মার ইন্ডাক্টর ক্যাপাসিটির সাথে ফিট করা হয়, মানে যে 400 হার্জ হয়ে গেল, তার ফলে ওর ভিতরে প্রচুর ট্রান্সফর্মার কাজে লাগে, সেই ট্রান্সফর্মারগুলোর সাইজ অনেক ছোট হয়ে যায়, তার ফলে ওভারঅল প্লেনের ওয়েটটা কমে যায়, তার মানে ইঞ্জিনের উপর লোডটা কম পড়ে, ফুয়েলটা অনেকটা বাঁচে, মানে এভিয়েশন ফুয়েল ইজ ভেরি ভেরি কস্টলি। তোমাকে যদি বলে আমাদের পাওয়ার ফ্রিকোয়েন্সি কত, কি বলবে? একদম ওটা বলবে না, বলবে এই রেঞ্জটাকে বলা হয় পাওয়ার ফ্রিকোয়েন্সি, এর মধ্যে যে কোনো হার্জ পাওয়ার ফ্রিকোয়েন্সি। আমাদের সুবিধার জন্য আমরা 50 হার্জ বলেছি, আমেরিকাতে 60 হার্জ, তাহলে ওদের 60টা কি দোষ করেছে? এটাকে বেসিক্যালি বলা হয় লাইন ফ্রিকোয়েন্সি আর সাপ্লাই ফ্রিকোয়েন্সি, নট দ্য পাওয়ার ফ্রিকোয়েন্সি। কিন্তু লোকে বলে বলে বলতে হয় তাই বলে, কিন্তু এটাকে বেস্ট বলা হয় সাপ্লাই ফ্রিকোয়েন্সি, আমাদের এসি সাপ্লাই যা তার ফ্রিকোয়েন্সি। পাওয়ার ফ্রিকোয়েন্সি হচ্ছে একটা রেঞ্জ, রাইট? এই রেঞ্জের মধ্যে এনি ফ্রিকোয়েন্সি বিটুইন দিস আপ টু 400 হার্জ, যেমন এয়ারক্রাফ্টের মধ্যে এটা 400 হার্জ। তাহলে আমরা এই অবধি তোমাদের ক্লাস আছে রাখি, আর তোমরা এই ক্লাসগুলো মিস করো না, বুঝলে? একটা কন্টিনিউশন থাকে, যেমন ডিসিমে করেছিলাম, পরের ক্লাসে আসলে ক্লাসটা ধরা যায় না, রাইট? ওকে স্যার। এখানটায় রাখি, আমি নেক্সট ক্লাস কবে এর সঙ্গে কথা বলে ফিট করে দেবো। মানে এই চেয়ার তোমার এই না পেয়েছি। হ্যালো, বলছি তোমার নামটা বলো, কি যেন ভুলে গেছি আমি, চেয়ার কে বলছি? হ্যাঁ স্যার বলুন। নাম কি তোমার? নামটা ভুলে গেছি আমি, যাই বলছি। স্যার আমার নাম দেবমালো। দেবমালো, ঠিক আছে, তুমি তাহলে এই অ্যাটেন্ডেন্সটা নিয়ে রাখো, আর নেক্সট ক্লাসটা কবে আমি কথা বলে তোমার সঙ্গে ফিক্স করে নেবো ওখানে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ স্যার, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।